हे गाइस, वेलकम बैक टू माई चैनल। आज के आमार रेसिपी चिकेन कषा। आपनारा हयतो भाबबेन এই চিকেন কষা তো আমরা বাড়িতে প্রায়শই খাই, কিন্তু আমার রেসিপি আর তাতে কোনো টুইস্ট থাকবে না এটা তো হয় না। তো এই চিকেন কষাটা একটু অন্যরকম ভাবে করা। রেসিপিটা পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন, তাই তাড়াতাড়ি দেরি না করে চলুন দেখে নিই রেসিপিটি। চিকেন কষা বানানোর জন্য আমার প্রথমেই যেটা দরকার সেটা হলো কি চিকেন। তো আমি এখানে 300 গ্রাম মতন চিকেন নিয়েছি। তো চিকেন বানানোর জন্য আমাদেরকে প্রথমেই যে কাজটা করতে হয় সেটা হলো ম্যারিনেশন। এই ম্যারিনেশনটা খুব ইম্পর্টেন্ট। তো চলুন দেখে নিই আমি কি দিয়ে ম্যারিনেট করছি। প্রথমেই আমি চিকেনে যেটা দেবো সেটা হচ্ছে একটা লেবু থেকে হাফ লেবুর রস চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব হাফ টিস্পুন আদা বাটা। আচ্ছা, এখানে বলে রাখি এই 300 গ্রাম চিকেনের পরিমাণেই আমি সমস্ত কিছুর পরিমাণ বলে দিচ্ছি। তারপরে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে বেটে দিয়ে দিলাম এই চিকেনের মধ্যে। তারপর দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। তারপর দেব হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো, হাফ চামচেরও কম জিরে গুঁড়ো আর হাফ চামচেরও কম ধনে গুঁড়ো। আর দেব এই দেখুন হাফ চামচ চিকেন মশলা গুঁড়ো। এবার এটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। যেমন কথা তেমন কাজ, আমি মাখিয়ে নিলাম হাতের সাহায্যে। চিকেনটা যখন ম্যারিনেট করে এইভাবে সব কিছু মশলার সঙ্গে মাখাবেন চেষ্টা করবেন হাতই ব্যবহার করতে, যাতে চিকেনের ভেতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। এইবার এই ম্যারিনেশনটায় আমি অ্যাড করব নুন। এখানে আপনাদের স্বাদ মতো নুন অ্যাড করবেন। এছাড়াও চিকেনটা যেহেতু একটু অন্যরকমভাবে করব কষানোটা, তো তার জন্য এখানে 1 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম এবং আমি আবারও হাতের সাহায্যে একইভাবে মিশিয়ে নেব। মেশাবার পর চিকেনটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আপনাদের হাতে সময় না থাকলে আধ ঘন্টা রাখবেন, কারণ যত বেশি আপনি ম্যারিনেশন করবেন টেস্টটাও আপনার তত বেশি বাড়বে। 1 ঘন্টা চিকেনটা ম্যারিনেট করার পর আমি রান্নায় ফিরে এসেছি। তো চিকেনটা আমি রান্না করতে করতে আবারও বলছি আপনাদের সমস্ত পরিমাণ বলে দেবো ঠিক এই 300 গ্রাম চিকেনের হিসেবে। তো চলুন এবার দেখে নিই কীভাবে রান্নাটা করছি। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে এবং গ্যাসটা অন করে দিয়েছি এবং এতে দিয়ে দেব 4 থেকে 5 চামচ সর্ষের তেল। তেলটা আমি দিয়ে এবার তেলটাকে গরম হতে দেব। আমার তেলটা এখানে গরম হয়ে গেছে। তো গরম তেলের মধ্যে কয়েকটা চিনির দানা দিয়ে ক্যারামেলাইজড হতে দেব। চিনিটা আমার ক্যারামেলাইজড হয়ে গেছে। তারপর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে কুচি কুচি করে নিয়েছিলাম, যেগুলোর বেরেস্তা বানিয়ে নেব। তো গরম তেলের মধ্যে ছেড়ে শুধু এদিক ওদিক করতে থাকবো। বেরেস্তা বানানোর সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজটা কালো না হয়ে পুড়ে যায়, তাহলে কি হবে রান্নার টেস্টটাই তেতো তেতো লাগবে। তো আমি বারবার এই কথাগুলো আপনাদের এজন্যই বলছি যাতে আপনাদের রান্নাটা করার সময় কোনো অসুবিধা না হয়। তো এখানে পেঁয়াজের পরিমাণটা মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছিলাম। তো চলুন আমার বেরেস্তাটা আমি রেডি করে নিই। দেখুন বেরেস্তাটা আমি কড়া থেকে তুলে নিয়েছি এবং বেরেস্তার কালারটা এই চিনি দেওয়ার ফলে কত সুন্দর এসছে। এটা কিন্তু পড়েও নি, আবার কালারটাও খুব সুন্দর এসছে।
এই বেরেস্তাটা আমার এই চিকেন রান্নার শেষে কাজে লাগবে। তো বাদবাকি রান্নাটাও দেখতে থাকুন। বেরেস্তা বানিয়ে আমাদের যে তেলটা বেঁচেছিল, বাদবাকি রান্নাটা আমি সেই তেলেই করব। প্রথমেই আমি তেলটা যেহেতু গরমেই ছিল, একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছিলাম। মনে রাখতে হবে এই রান্নাটা করার সময় যে চিকেনেও ম্যারিনেশনের সময় আমি একটা পেঁয়াজ দিয়েছিলাম, তাই এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কুচনো পেঁয়াজকে আমি গরম তেলে দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে আমি এখানে 1 টিস্পুন মতন রসুন বাটা দিয়ে দেব। দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়িয়ে নেব। এরপর দেব 1/2 টিস্পুন আদা বাটা। চিকেনে আদার চাইতে বেশি রসুনের ব্যবহার হয়, নিশ্চয়ই এটা সবাই জানেন। তো আমি আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর মশলাটা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিলে আমি এতে একটা টমেটো অর্ধেক করে কেটে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব মশলাটা এবং কষতে থাকবো যতক্ষণ না এটা থেকে তেল বের হয়। এরপর আমি একটা বাটিতে 1 থেকে 2 চা চামচ মতন টক দই নিয়েছি। তার ভেতরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো এবং সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। সব উপকরণগুলোই খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তারপর আমি এই মশলাটার ভেতর দিয়ে দেব। মশলাটা থেকে আমার তেল ছেড়ে গেছিলো, তারপরেই এই দইয়ের মিশ্রণটা আমি দিলাম। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ এই মিশ্রণটা দেবেন না। তো আবারও আমাকে যেটা করতে হবে সেটা এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও আমার মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার কাজ একটাই, এইবার এই ম্যারিনেটেড চিকেনটা এর ভেতরে দিয়ে কষাতে হবে। তো চলুন, এই আমি চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে আমি আর কিছুই নয়, শুধুই এটাকে কষাবো। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি বলে দিই, আমি এতে কোনো হলুদের ব্যবহার করিনি। ম্যারিনেশনে দিয়েছিলাম, তারপর আর দিইনি, কারণ এর কালারটা একটু অন্যরকম হবে, কালচে কালচে টাইপের রঙটা হবে। তার জন্য আমি এতে কোনো রকম হলুদ এখন ব্যবহার করিনি। আর এটার একটাই কাজ, কষানো। আর এই রান্নাটার ক্ষেত্রে বলে দিই, জলের ব্যবহার হবে খুবই কম। তো চলুন ভালো করে চিকেনটা কষাতে থাকি, তারপর ফিরে আসছি। কষাতে কষাতে যখন দেখবেন এটা তলায় লেগে যাচ্ছে, ঠিক সেই সময়ই অল্প সামান্য একদম সামান্য জল একটু দিয়ে দেবেন। দিয়ে আবারও একই কাজ, কষানো। ঠিক এই সময় আরও একটা কাজ করণীয় আছে। আমি এখানে প্রায় 50 গ্রাম মতন মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেটাই চিকেনের ভেতর দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে চিকেনটা কষিয়ে নেব। চিকেনটা কষানোর সময় আপনাদের গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, অবশ্যই এটা খুব দরকার, না হলে কিন্তু চিকেনটা তলা ধরে যাওয়ার রিস্ক থেকে যায়। কষাতে যখন এর থেকে জল ছাড়তে আরম্ভ করেছে সামান্য সামান্য, ঠিক তখনই আমি এতে দিয়ে দেব নুনটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। তো আমি আবারও কষাতে থাকবো। প্রায় আধ ঘন্টা যাবৎ কষানোর পর
যখন আমার কড়াটা একেবারেই ধরে যাচ্ছিল, তখন আমি আধ কাপ মতন জল দিয়ে চিকেনটা সেদ্ধ হতে দেব। একদম আধ কাপ জল, এর বেশি নয় কিন্তু, কারণ এই চিকেনটা যেহেতু কষা হবে তাই জলের ব্যবহারটা খুব কম করতে হবে। জলটা দেওয়ার পর আমি একটা ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। যখন চিকেনটা বেশ ফুট ধরে যাবে, ঠিক সেই সময় আমি 4-5টা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। তো মাঝে আমি আবারও খুলে দেখে নেব, তার আগে আমি আবারও একবার ঢাকা দিয়ে ফুটতে দিলাম। ততক্ষণে আমার চিকেনটা এদিকে ফুটছে, ততক্ষণে বা সেদ্ধ হচ্ছে বলা যায়, ততক্ষণে আমি আর একটা কাজ করে নেব। এই যে বেরেস্তাটা যেটা আমি করে রেখেছিলাম, সেটা এই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে জল ছাড়া বেটে নেব। বেরেস্তাটা বাটার পর আমার ঠিক এরকম দেখতে হয়েছে। চিকেনটা আমার সেদ্ধও হয়ে গেছে। এই চিকেনটা সেদ্ধ হতে আমার 10 থেকে 15 মিনিট টাইম লাগলো, কারণ আমি লো ফ্লেমে এটাকে সেদ্ধ করলাম। তো এবার একটু সামান্য যে জলটা রয়েছে, ঠিক সেই সময়তেই আমাকে এই বেরেস্তা বাটাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এই বেরেস্তা বাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এবং যখন চিকেনে মিশে যাবে, চিকেনের কালারটা হয়ে যাবে একটু অন্যরকম। তো চলুন এবার বেরেস্তাটা চিকেনের সঙ্গে মিশিয়ে নিই। বেরেস্তা বললে ভুল হবে, বেরেস্তা বাটা। আবারও কাজ চিকেনটাকে কষানো। হ্যাঁ জানি আপনাদের হাত ব্যথা হবেই হবে, কিন্তু ভালো কিছু খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। আর এটা যেহেতু চিকেন কষা, তো সেক্ষেত্রে তো আপনাকে একটু কষাতেই হবে। রেডি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের চিকেন কষা। তো লাস্ট ফিনিশিং দেওয়াটাই শুধু বাকি আছে। তো প্রথমেই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা। ঠিক তারপরেই দিয়ে দেব একদম 1 পিঞ্চ গরম মশলা পাউডার। এবং লাস্ট বাট নট দ্য লিস্ট, শেষে দিয়ে দেব এই কাসৌরি মেথি। এই চিকেন কষায় কাসৌরি মেথিটা খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। এটার জন্য স্বাদটাও যেমন ভালো হবে, গন্ধটাও ভালো হবে। চলুন প্লেটিং করে ফিরে আসছি। ব্যাস, কড়া থেকে আমি চিকেন কষাটা ঢেলে নিয়েছি বাটিতে। এইবার আমি এর মধ্যে একটু সামান্য ওপর থেকে গোলমরিচ ছড়িয়ে দেবো। এটা কিন্তু একদমই অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা। ব্যাস, ধনেপাতা আমার বড্ড প্রিয়, তাই আমি সব খাবারই একটু বেশি বেশি ধনেপাতা দিই। তাই দেখুন, এইটা হয়েছে আমার ফাইনাল ডিশ। কালারটা কীরকম এসছে তাই না, একটু কালচে কালচে টাইপের। তো এই দুর্দান্ত স্বাদের চিকেন কষার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা লাইক করে আর সাবস্ক্রাইব না করে একদম যাবেন না। আর পাশে থাকবেন আরও ভালো ভালো রেসিপি পেতে।